চিকেন মারানি করবে। চলো শুরু করি। ভালো করে প্রথমে মন্ডাগুলো ধুয়ে নেবে। এবারটাতে টক দই আর রোদের পেস্ট ছুটিতে দিয়ে ভালো করে মাখে নেবে। তাইলে কাঁচা লঙ্কা পেস্টটা দিতেই পারো। মাখ হয়ে গেলে আর গুন্ডা দেখে লেগে দেবো। পেঁয়াজ রসুন টমেটো কাজু দিয়ে বেঁধে নেবো। আদা হয়ে গেলে পেস্ট রেডি করে নেব। পেস্ট রেডি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দারচিনি এলাচ মান্ডগুলো দিয়ে দেবো, একটু বেঁধে নিয়ে পেস্টগুলো দিয়ে দেবো। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার ঢাকা দিয়ে দেবো। খুলে পেস্ট দিয়ে দেবো। আগে থেকে করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে মৌরি দারচিনি হালকা বেঁধে গুঁড়ো করে নেব। এবার গুঁড়োটা দিয়ে দিলাম। চিলি পেস্ট ও মেথি বাটা দিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি। খেয়ে রান্না কিন্তু কেমন হচ্ছে দারুণ। লাইক করতে ভুলো না।